ফসলপুর গ্রামে দুর্যোধন দারোগার বাড়ি। দুধে দজ্জাল দারোগার ভয়ে সবাই তটস্থ, কিন্তু একদিন গোল বাঁধল। সেদিন দুপুরে। নমস্কার, কেমন আছেন দারোগাবু? এ তুমি ভায়া? আগে এই অদমকে মামা বাড়িতে নিয়ে গিয়ে কত আদর দিলেন, ভুলে গেলেন? ও তুমি সেই হরিপদ না? কালো বাজারি কেমন চলছে? হ্যাঁ, ওই সকাল থেকে রাত এখন ওই পুজো আচ্চা নিয়েই থাকি। আর আমায় বৃষ্টিতে ভিজিয়ে রোদে পুড়িয়ে নাকের জলে চোখের জলে করে ছেড়েছিল। তোমায় এত সহজে আমি ছাড়বো না কি দারোগা? হঠাৎ পরিবর্তন? আগে ওই এক সাধু বাবা সোজা হিমালয় থেকে আমার বাড়িতে এসে উঠেছেন, তাঁরই নির্দেশে। ও বাবা, তাই নাকি? তুমি যদি একটিবার আমাকে দর্শন করাও। এ আর বলতে, আমি কালই ব্যবস্থা করছি। এই সুযোগে তোমায় এমন টাইট দেব না। বুঝলি দুর্যোধন, তোর হাতে গ্রহ খুব একটা সুবিধে ঠেকছে না। ওকে বাঁচান বাবা, যা লাগবে সব দেব। ওর হাঁচিতে বিপদ। এই গ্রামে হাঁচি যেন ছড়িয়ে না পড়ে। হাঁচি থেকে লোকের মৃত্যুও কিন্তু হতে পারে। ওরে, তাহলে তো বাড়িতে থাকাই ভালো। কিন্তু এই বিপদ কিভাবে কাটবে? কি উপায় বলি? তেমন কিছু না, রোজ রাতে জানলা দিয়ে গরম জল ফেললেই এই হাঁচির রোগ পালাবে। এটা আসলে একটা হিঁচো দৈত্য। এখন আমায় বিদায় দিয়ে দেখি 500 টাকার দক্ষিণায়। আজ দারোগাকে যা বোকা বানিয়েছি। হেঁচো দৈত্যর ভয়ে দারোগা বাড়িতে বসে রইল। সারা গ্রামে রটে গেল সে কথা। সারা দিন গ্রামবাসীরা বাড়িতে খায় দায় আর ঘুমোয়, আর রাতে জেগে থাকে। আর এর ফলে ওই গ্রামের একমাত্র চোর হারু পড়ল মহা বিপদে। হায় হায় হায়, এই যে সব পুরোতে বসলো, কি যে করি? এবার যে না খেয়ে মরতে হবে। ঘরে একটা দানা পানিও নেই। আরে লোকে সারাক্ষণ ঘরে বসে থাকলে আমি চুরি করি কিভাবে? আহা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে পোলাওয়ের। পেটে যে দুটো ডন বৈঠক দিচ্ছে। না না না, আর যে থাকা যায় না। আরে বাস, কি সুন্দর গন্ধ! প্রাণটা একেবারে জুড়িয়ে গেল। কিন্তু আমার খাওয়া চলছে না, আর উনি কিনা দিব্যি পোলাও মাংস সাজাচ্ছেন। আজ আজ ওর বাড়িতেই চুরি করব। গভীর রাত, হারু চলেছে চুরি করতে। সামনেই দারোগার বাড়ি। দারোগার বাড়িতে চুরি করার জন্য হারু চড়ে বসলো পাইপে। কিছুটা সবে উঠেছে, এমন সময় হঠাৎ আর একটু উঠলেই দোতলা জানলাটা পেয়ে যাব। তারপর খোলা জানলা দিয়ে সোজা ঘর। ঠাকুর দেখো ঠাকুর, হাতির দৈত্য যেন পালিয়ে যায় ঠাকুর। ও ওরে বাবা রে বাবা, আমি ছাড়ব না। হয়েছে, গ্রাম ছেড়ে ওই হেঁচো দৈত্যটির গাছ পালিয়েছে। হাতির দৈত্য পালিয়েছে। দুদিন যেতে না যেতেই গ্রামে সবাই আবার আগের মতো কাজ করতে শুরু করলো। সকালে সবাই কাজ করে আর রাতে ঘুমোয়। হারু এই সুযোগের অপেক্ষাতেই ছিল। একদিকে ভালোই হয়েছে, গায়ে গরম জলে জ্বালা করছিল ঠিকই, কিন্তু বুড়ির বোকামিতে সবার মনে ভয় উধাও হলো। এখন রাত হলে আমার হাতের খেল আবার চলবে।
আজ আর কিছু না নিয়ে ফিরছি না। এইবার পোটলা বোঝাই করে বাড়ি ফিরবো। না বাবা, আজ আর জল বেয়ে উঠবো না। অবশেষে দারোগার ছাদে এসে পৌঁছতে পারলাম। এইবার ভেতরে যেতে হবে। এই যে বুড়ির ঘর, এর ঘরে থাকাটা ঠিক হবে না। না, আরে ওইটা কি আলমারি না? বুড়ির নিশ্চয় অনেক গয়নাগাটি আছে ওখানে, কিন্তু চাবি কই? পেয়েছি। চাবি দিয়ে ঘোরালে আলমারি ফটাং ফাট, আর তারপর সব গয়না আমার। কি এখনো ভাঙা রেডিও নেই? পোড়া কপাল। আরে ওই শিশিতে কি এই যে নারকেল নাড়ু, যা খেতে পেয়েছিল। রাতে তো বুড়ির বাইরে যাওয়া অভ্যাস। উঠতে গিয়েই সে দেখতে পেয়েছিল হারুকে। চোখে একেই বুড়ি ভালো দেখে না। সে ভেবে বসলো 7 কোটি দেবতার মধ্যে কেউ একজন নিশ্চয়ই এসেছেন তার ঘরে। বাবা, বাবা গো, তুমি এসেছো। আমি জানতাম তুমি বেরোবে না। এই জন্ম আমার সার্থক হলো। কি বুড়ি হঠাৎ পা চেপে ধরলো কেন? কি করো বুড়িমা? আরে পা ছাড়ো। না বাবা, আমি আর তোমাকে ছাড়বো না। তুমি সেই কৈলাস থেকে এসেছো, তোমার না খাই আমি ছাড়তে পারি? তোমার একই চেহারা হয়েছে গো, পাগুলো এমন লিক লিক কেন? খাওয়া দাওয়া করো না বুঝি? আরে চেপে ধরে রাখলে খাবো কি করে? কি জোর বুড়ির গায়ে বাবা, পা ছাড়াতেই পারছি না। এটা কে রে বাবা? কেউ নই আমি, কেউ নই। ওরে বাবা রে! আরে চোর! ও খোকা! বৌমা! আরে চোর! ও খোকা! ও চোর! ও খোকা! পালাও! ওগো, বলি শুনছো? কি হলো কি? মা চিৎকার করছে, চোর এসেছে। হ্যাঁ, ভালোই তো। বলো কি, দারোগার বাড়িতে চোর? আমার ভয়ে হাত পা সিটিয়ে যাচ্ছে। লক্ষ্মীটি, চলো না একটু। খোকা! সব চুরি হয়ে গেল রে আমার খোকা! কি চুরি হয়েছে মা? ওরে ওই আলমারিতে এক চিঠি নাড়ু ছিল, তোর জন্য মারিয়েছিলাম। ওই অতবাগা চোর সব নিয়ে গেছে রে। অন্য কিছু নিলেও ঢের ভালো ছিল, শেষে কিনে নিল নাড়ু। কি অপমান! ওই দেখো দেখো, ওইটা কি মাদুলি না? তাই তো, এ তো চেনা চেনা লাগছে। ঝন্টু, এই ঝন্টু, একে কি হয়েছে বাবু? এই মাদুলিটা কার চিনিস? চিনবে না বাবু, এ তো আমাদের হারু চোরের। আজ ওর একদিন কি আমার একদিন। বুড়ি যা বানিয়েছে না, পুরো খাসা। শান্তিতে বুঝি খেতেও দেবে না। আমি জেনে গেছি কে চুরি করেছে। বেরিয়ে আয় হারু, বেরিয়ে আয়। দারোগা টের পেল কি করে? আমার আমার মাদুলি কই? দারোগা ধরে ফেলেছে। কি করি এইবার? বেরিয়ে আয় বলছি, নাহলে দরজা ভাঙবো আমি। কি করা যায়? কি কর? পেয়েছি, ফন্দি পেয়েছি।
আসেন আসেন দারোগা বাবু। আমার নাড়ু কই হতভাগা? আসিস সেখানে ফিরিয়ে দে বলছি, তাহলে গরিবের ঘরে নাড়ু কি আর পায়েসি বাকি? চালাকি রাখ হারু, আমরা সবাই জানি এই মাদুলি তোর। হ্যাঁ, কই দেখি দেখি, এই মাদুলিটা। এই ক্ষমতার ক্ষমতার ক্ষমতার, এই হারু পিছিয়ে যা হারু। সে দৈত্য আবার ফিরে এসেছে। আপনি বাঁচলে বাপের নাম, বেঁচে থাকলে নাড়ু ঢের খেতে পারবো। পালা। আজকে ধরা এতই সোজা? হ্যাঁ, জয় জয় নসির জয়। যাই যাই, এবার নাড়ুগুলো শেষ করি। আবার হাঁচি দৈত্যর ভয়ে গ্রামের লোকজন নিজেদের বাড়িতে বন্ধ করে ফেলল, আর এর ফলে হারুর চুরিও বন্ধ হয়ে গেল।